এটা হলো জালের লাঠি, এটার মার অনেক খেয়েছি। 10.5 হাত জাল বুনেছে, তোমরাই বলো 15 ফুট একটা জাল বুনেছে। তো চলো তোমাদের এখন আমি আমার বাবার রুমে নিয়ে যাই। রুমটার শুধু হাল বেহাল করেছে, তোমাদেরকে আবার দেখাই। বাবা এখন মনে মনে রেগে যাবে। এটা বেডরুম, কেউ বলবে বেডরুম না, এটা হচ্ছে জাল বোনার কারখানা এটা। গুড আফটারনুন বন্ধুরা, অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল ইউনিক হ্যাপিনেস। আমি চলে এসেছি বাড়িতে একটা দারুণ ভিডিও তোমাদের সাথে শেয়ার করার জন্য। ভিডিওটা হলো এই যে, আমি তো অনেক ভিডিও দেখিয়েছি, বিভিন্ন সময় বিভিন্ন রকম ভিডিও, তার মধ্যে জাল ফেলেছি পুকুরে, বাবার সাথে মাছ ধরেছি। তো এরকম ভিডিওগুলো তোমরা অনেক পছন্দ করেছো, তাই আমি ভাবলাম যে আমরা যেহেতু জাল ফেলে মাছ ধরেছি, তো সেই যে জাল আমাদের কিন্তু কোনো দিন কিনতে হয় না, সেই জালই আমাদের বাড়িতেই বোনা হয়, বাবাই বোনে। এই যে বাবা এখন জাল বুনছে, তাই ভাবলাম একবার বাবা কিভাবে জাল বুনছে, জালের বিস্তারিত বিবরণ তোমাদের সাথে শেয়ার করি। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখো, আর কেমন হয়েছে কিন্তু জানিও। এই মুহূর্তে কারেন্ট নেই, একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। এই যে সানলাইট আসছে, ওই সানলাইটেই বাবার ভিডিও করছি। তো বাবার কাছ থেকে একটু জেনে নিই, এটা কি জাল বাবা, এটা কী জাল? এটা হচ্ছে ফাঁকবাচারি। ফাঁকবাচারি। তো আমরা অনেকেই হয়তো জানবে যে কাস্টনেট, বাবা কাস্টনেটও বলে। যত জাল আমরা ব্যবহার করি মাছ ধরার জন্য, তো বাবাই ওগুলো সব বুনে, সেই কারণে দাদা জাল একটা বুনতে বলেছিল বাবাকে। আর বাবা কী করেছে, বেডরুমটাকেই জালের ফ্যাক্টরি করে বসে আছে। কত জাল, টুকরো টুকরো করে কত জাল, আর এটা তো লং অনেকটা, এটা দেখাচ্ছি আমি একটু পর। তো বন্ধুরা চলো বাবা এই জাল কিভাবে বুনেছে তার প্রসেসিং তোমরা দেখতে থাকো। বাবার কাছ থেকে একটু জেনে নিই কীভাবে বাবা এই এত বড় জাল বুনেছে, আর কত সময় নিয়ে বুনেছে, আর কীভাবে বুনেছে, পুরোটাই তোমাদের আমি শেয়ার করছি। যে যে সুতোগুলো ব্যবহার হচ্ছে, কত নম্বর সুতো, এই যে এটা হলো 1.5 নম্বর সুতো। কত সুন্দর সুতোটা লাগছে, একদম চকচক করছে, গ্লেজি একদম। এগুলো নাইলন সুতা বলো। আর এটা হলো 2 নম্বর সুতো, একটু মোটা আছে, 1.5 আর 2 পাশাপাশি বোঝা যাচ্ছে। বাবার হাতে এই যে জাল বাবা বুনছে, তো এর আমি এই পার্টসগুলো অনেক কিছু জানি, তো ছোটো থেকে এগুলো যেহেতু দেখেছি। তো এটা হলো জালের লাঠি, এটার মার অনেক খেয়েছি। পড়তে বসাতো আর দিত, এটা দিয়ে পড়তে বসিয়েই দিত একদম জাল বন্ধুর পড়তে। এই পার্টসটার কথা আমি কোনোদিন ভুলবো না। বাকি পার্টসগুলোর একটু পরিচয় করে দিই। এটা হলো কি কেতাওয়া, কেতা বলা হয়। আর এটা হলো দাঁড়াও, এটা হচ্ছে কাঁটা, জাল কাঁটা। কাঁটাতে সুতা খুব সুন্দর করে ভরা হয়, এই পায়ের ফাঁক দিয়ে সুন্দর করে নিয়ে এটা ভরা হয়, এটা জানি, দেখেছি। তবে জাল সম্বন্ধে বিশেষ কিছু জানি না। আর বুনতে অনেক কষ্ট, বাবার ধৈর্য আছে বলেই বাবা বুনছে। তো ওই জাল বাবা বুনছে। এটা ফাঁকটা অনেক বড়। এটা কি মাছ পড়বে বাবা? এটা বড় মাছ পড়বে, বড় যে কোনো মাছ পড়বে, রুই, মৃগেল, কাতলা সব এইসব থেকে শোল থেকে সব, এটা সব মাছ পড়বে। কিভাবে এটা শুরু করেছে প্রথমে এরকম? এটা কি করে হলো? এটা প্রথমে লতা আনতে হবে, লতা বলতে লম্বা করে একটা করে ফাঁস গিরে মেরে মেরে একটা লতা টানতে হবে। আচ্ছা, লতা টানার পর ফাঁস গন্তি করে এবারে এটা ই করতে হবে, ওই জাল বুনতে হবে। মানে এই যে একটার পর এই যে ফাঁসের সাথে একটা করে গাঁট হয়েছে, তাই তো? তো এটা কি ওই যে লম্বা জালটা দেখতে পাচ্ছি ওইটার সাথেই জুড়বে? এটা না, এটা আলাদা আবার একটা জাল আছে। এটা আমি জাল আছে যে নামা থাকতে হবে, মানে নিচে থাকতে উপর দিকে উঠে, লোক উপর থেকে বুনে, আমি নামা থাকতে বুনি। কেন? ওটা আমার মানে বুনতে সুবিধা বলতে মানে এটা হচ্ছে গিয়ে মানে এনার্জি থাকবে, বুনতে এনার্জি থাকবে। আর যখন কম ফাঁস থাকতে বুনে আসবো, তখন লাস্টের দিকে বেশি ফাঁসে, তখন বুনার প্রতি আগ্রহ থাকবে, এনার্জিটা থাকবে। আচ্ছা, এটা হচ্ছে কথা। এইভাবে মানে চট বুনে জাল তৈরি হবে। তো তুমি একটা জাল শেষ করে আবার একটা জাল শুরু করে দিয়েছো, তোমার তো চোখের অবস্থা শেষ হয়ে যায়। না, চোখের অবস্থা কি, বসে থাকবো কেন? তাই হচ্ছে যে সুতা আছে, বুনে দিচ্ছি। বসে কেন থাকবো? ঘুরতে যাবো, এদিক ওদিক যাবো, টিভি দেখবো, এ করবো। যতটুকু সময় ঘরে আছি, বসে বসে সময় কাটবে কি করে?
জাল 3 ভাগে ভাগ হবে। একটা হবে গা জাল হবে 6 হাত, হুম, গা জালটা, তারপরে হবে তোমার হাত ওই 85, আচ্ছা 85, আর তারপরে হবে ঘাই। আচ্ছা ঘাইটা ওই যে কাঠিটা যে ধরে রাখবে, 85টা যেটা হবে সেটা হবে হচ্ছে যে 3 নম্বর সুতার। আচ্ছা। তো একটু জালে বুঝিয়ে দাও, জালটাতে দেখিয়ে বুঝিয়ে দাও। এটা 1 মাসের জন্য। 1 মাসে এটা? হুম। এই এই যে জালটা মনে আছে, এটা গা জাল। এটা এটা মানে এটা 1.5 নম্বর সুতার জাল। আচ্ছা, 1.5 নম্বর। দেখি 1.5 নম্বর সুতা কিরকম দেখি দিই একটু বন্ধুদের। এটা হলো 1.5 নম্বর সুতা, মানে একটা সরু, মানে এটা। হ্যাঁ, সরু। আচ্ছা এটা গা জাল হওয়ার পরে হুম, তারপরে হচ্ছে 85 ইঞ্চি। আচ্ছা দেখি 85টা কেমন দেখি। এই যে 85 হচ্ছে মোটা সুতা, এইটা হচ্ছে যে কাঠি কাঠি ঝুলবে। দেখো বাবা, আমি বলছি, হ্যাঁ এইখান থেকে বোঝা যাচ্ছে, দেখো এইখান থেকে না, হুম। এখান থেকে এই যে অনেকটা বোঝা যাচ্ছে। হ্যাঁ, কিন্তু এটা কত নম্বর সুতা? এটা 3 নম্বর সুতা। আচ্ছা, এই তো বোঝা যাচ্ছে। 3 নম্বর সুতা, এটা 85 বানা আছে, তারপরে যে ঘাই করা আছে 2 নম্বরে। আচ্ছা হ্যাঁ, এটা কারণ হচ্ছে এটা যখন ফিকার পরে হ্যাঁ মাছ যখন ঢুকবে খাইয়ে, তখন এইটা 3 নম্বর সুতাটা একটু উপরে ভেসে থাকবে, মানে উপরে উঠে থাকবে তখন। আচ্ছা, মানে এইখান থেকে এটা ভেসে থাকবে হ্যাঁ, বলছো? এই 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 এতটা পার্সেন্ট আচ্ছা, একটু ভেসে থাকলে তখন মাছটা ঢুকতে মানে হবে, চট করে সে ঢুকে যাবে। ঢুকে যেতে পারবে, আচ্ছা, ফাঁক থাকবে না। তো না, আর কি এইটাতেই হয়ে যাবে, এটাতেই দেখে নেবে। এটা কি মিডিয়াম না ছোট সাইজ বাবা? এটা এটা চুনা মাছ পড়ে ও, মানে। আচ্ছা তাহলে দেখাই একটু বন্ধুদের। এটা ফাঁসগুলো একটু ছোট ছোট। তো এইটা হলো আমাদের বাড়িতে ব্যবহারের যে জাল, এটাতে মাছ ধরা হয়। বাবা বলছে এটাতে চুনাপুটি পড়ে, তবে বড় মাছও পড়বে, তবে এই যে ছোট ছোট মাছগুলো এটাতে আটকে যাবে। কিন্তু এই যে বাবা যে জালটা বুনেছে ওটা শুধুমাত্র বড় মাছ পড়বে, ছোট মাছগুলো বড় পুঁটি ছাড়া সব ছোট মাছ ভুলে চলে যাবে। কোনটা কাঠি দড়ি? ওই যে কাঠি গলানো আছে ওটা কাঠি দড়ি বলে। আচ্ছা, এটা কাঠি দড়ি। আর তাহলে কতগুলো করে কাঠি দিয়েছো একটা একটা এতে, ঘাইতে? একটা ঘাইয়ে আছে 3টে করে কাঠি আছে, 3টে 4টে করে আছে। ও, আলাদা আলাদা থাকতে পারে? 3টে করে আছে কাঠি। এটাতে ক কেজি কাঠি লাগছে? এটা 3 কেজি, 3 কিলো কাঠি। এটা তো 3 কেজি, আর ওটা তো 3 কেজি লাগে। না, ওটা ওটাতে জালটা। ওটা 3.5 কিলো কাঠি। আচ্ছা, এটা সেত, যেটা অনেক দূরে ফেলতে সাহায্য করে, এই সেত। তো এই যে আমাদের বাড়ির পুরানো জালটা দেখিয়ে দিলাম আমাদের, কত যে মাছ ধরেছে এই জালে। আর বাবার যত্নে এত সুন্দর করে গোছানো রয়েছে। আর আমার বাবাই হলো আমাদের বাড়ির শেষ জেনারেশন, এখানে জাল বোনা স্টপ। আমার বাবা ছাড়া আর কেউ জাল বুনতে পারবে না। দাদু বুনতো বাবা আগে, আমি তো দাদুকে দেখিনি কোনোদিন। আমার দাদু আগে জাল বুনতো, তারপর থেকে বাবা দেখে শিখেছে। জেঠু কাকুরাও টুকটাক জানে, আমার বাবা এখনও এটা ধরে রেখেছে, এখনও বুনে। আমার জেঠু কাকুরা সবাই মাছ ধরে প্রচুর, আমাদের জাল নিয়ে জাল এটা 11 হাত আছে। 11 হাত এই আছে। যা এই জালটা তো আমার হাতে অনেক জাল আছে। তবু কতগুলো বাবা? 12খানা। 12টা মতো আমার বাবা জাল বুনেছে। সব জাল আমি বুনতে জানি। কি কি জাল? চাবি জাল, ছাংনি জাল, ঘাট গেতি, মুরলা গেতি, আর তোমার কই গেতি, মানে যত রকমের বাজারে জাল আছে সমস্ত জাল বুনতে জানি। আর বাবা মাল্টি ট্যালেন্টেড। তো ওই চাবি জাল বাবা, যেটা এই চেপে চেপে যেটা মাছ ধরা হয়, দেখেছি কোনোদিন ব্যবহার করতে দেখেছি, কোনোদিন ব্যবহার করিনি। মাছ ভীষণ ধরে আমাদের বাড়িতে। পুকুর তো অনেক রয়েছে, সেই পুকুর তো দেখিয়েছি তোমাদের, আর কি বলার আছে। তো আর কি যে ঘাট গেতিটা কোনটা বাবা? ঘাট ডাঙ্গের মাথায় এই করে। আচ্ছা আচ্ছা, ওইটা ঘাট গেতি, এটা টানা জাল। টানাও হবে, আর উপরন্তু ঘাটে দাঁড়িয়ে মানে মাছ ধরা যাবে। আচ্ছা, ওটা হলো ঘাট গেতি। এটা হলো ঘাট গেতি। আর কি? আর মুরলা গেতি। মুরলা গেতি কোনটা? যেটা যে ফেলে দিয়ে ঢাপসাতে হবে, ও জল ঢাপসাতে হবে, আচ্ছা আচ্ছা তখন মাছ ছুটতে থাকবে, যে মাছ গাঁথা হবে। আচ্ছা সেটা আচ্ছা। হলো মুরলা গেতি। ও, আর কই গেতি। কই গেতি কোনটা? কই গেতি হচ্ছে যে মাঠে কই মাছ বেরোলে আচ্ছা তখন সে মাঠে কই গেতি আনলে, কি বনে টনে আনলে কই গেতি আড়ালে কই মাছ পড়বে। কই মাছ, পুঁটি মাছ, ট্যাংরা মাছ, সমস্ত রকম মাছ পড়বে। ও যে যেমন জাল বুনা হবে তার আলাদা আলাদা সুতা আছে। আচ্ছা, মানে সুতোর নম্বরটা পাল্টে যাবে।
যেমন হচ্ছে যে মুরলা গেতে হ্যাঁ ওটা হচ্ছে -0 মানে 0 সুতার হচ্ছে যে জাল। আচ্ছা আর কই গেতেও তাই, ওটাও -0। আচ্ছা আর ঘাট গেতি ঘাট গেতে হচ্ছে যে ওটা 1 নম্বর সুতা। ও, আর এই যে এটা এই চাবি কাস্টনেট আচ্ছা চাবি জালটা কোনটা কত কত চাবি জালটা হচ্ছে 2 নম্বরও বোনা হয়, 3 নম্বরও বোনা হয়। ওটা একটু মোটা করেই বোনা হয় মোটা হ্যাঁ? করে বুনতে হয়। তারপরে ওই শোল মাছ হ্যাঁ। চেপে দেওয়ার পরে শোল মাছ, মাগুর মাছ এগুলো হচ্ছে যে নাহলে পরে গুঁথা মেরে ছিঁড়ে দিই। হ্যাঁ, আর এই জালটাই একমাত্র জাল যেটাতে সব রকম সুতো ব্যবহার করা হচ্ছে হ্যাঁ 1 নম্বর 2 নম্বর 3 নম্বর সমস্ত রকম সুতো, তার সাথে আবার কাঠিগুলো তো আবার এর কাঠি, এই যে এখানে রয়েছে জালটা লোহার কাঠ। লোহার কাঠিগুলো, যার কারণে মানে জালটা ডুবে যেতে পারে তাড়াতাড়ি করে। আরেকটা চিংড়ি মাছ ধরার একটা প্রসেস আছে, কি সেটা সেটা? হলো আছে যে জানে ঘনিয়াড়া। জানে মানে পুকুরের যে জল পুকুরের জানে। কাটানো আছে হ্যাঁ ওই জানে। ওই জানে ঘনি আনলে সন্ধ্যাবেলা বসে দিয়ে আসতে হবে, সকালবেলা তুলতে হবে, তাতেই দেখা যাবে যে ঘনি পুরো ভরে গিয়েছে। হাফ কেজি 1 কেজি চিংড়ি মাছ পড়ে গিয়েছে, সব রকম মাছ। মানে চুনো পুটি টুটি সব পড়ে যায়, চিংড়িটা বেশি পুকুরে থাকে তো আমাদের, সেই জন্য চিংড়িটা বেশি পড়ে। পুরো জালটাতে বাবা কত সুতো কত লেগেছে? ওটা 400 গ্রাম সুতা আছে। 400 গ্রাম মাত্র? এত বড় জালটা 400 গ্রাম? হুম জালের মাপ অনুযায়ী এবার জালের ওজন হবে। টানতে পারছি না বাবা, একটু হেল্প করো এইদিকে, দেখো এই দিকটা একটু টেনে দাও, ওই নিচটা একটু হ্যাঁ। কত বড় হয়ে যাবে? হাতের মনে হচ্ছে বেশি হয়ে যাবে জালটা হ্যাঁ। বাবা এত বড় জাল কে ফেলবে হ্যাঁ? এ কি কথা বলো কি? এ বাবা আমাদের রুম থেকে বেরিয়েছিল না, তুমি বাবা ভুল করে বুনে দাও নি তত বড়। এটা ঘাই হলো যে এখানে যে কাটি ঝুলবে, এই আচ্ছা। এতটা যে আছে। এখানটা কাঠিটা ঝুল মানে হ্যাঁ। এই যে লম্বাটা আছে এইটা মুড়ে দিলে, কাঠি সহ মুড়ে দিলে একটু ছোট হয়ে যাবে ছোট এটা। হয়ে যাবে, হ্যাঁ। তারপরে দেখাই বন্ধুদের যে কতটা জালটা রয়েছে। এটা বাবা, আমি মেপে দিচ্ছি না। মানে রুম থেকে বেরিয়ে গেছে। তো দাদা সব সময় বলে যে ছোট হয়ে যাচ্ছে জাল, ছোট হয়ে যাচ্ছে, সেই জন্য এই যে বাবা 10 হাত, 10 নয় 10.5 হাত কাঠিটাকে নিয়ে হ্যাঁ কাঠি সহ 10.5 হাত জাল বুনেছে। তোমরাই বলো 15 ফুট একটা জাল বুনেছে। মাইনাস সুতার জালে যদি পাশ দিয়ে যদি মাছ যায়, হ্যাঁ। আর একটু যদি আঁশও যদি লেগে যায় জড়িয়ে যায় মাছ। ও সুতাটা এমন জিনিস। তো বন্ধুরা দেখলে তো কত অভিজ্ঞতা রিসার্চ করে নিয়েছে সুতো আর মাছের সাথে। তবে এটা মানে আমি মানে মানে যেদিন থেকে আমার জ্ঞান হয়েছে সেদিন থেকে আমি মাছ দেখেছি বাড়িতে। মাছ ছাড়া কোনো কথা নেই, বাড়িতে মাছ হয় না এমন কোনো দিন থাকতো না। শুধুমাত্র পুজো টুজো হলে ঠাম্মা আর মায়েরা করতো, বাকি সবাইয়ের পাতে মাছ থাকতো জয়েন্ট ফ্যামিলিতে আমাদের। তো সেই বাড়িতে তো জাল, সুতো, মাছ এইসবের অভিজ্ঞতা একটু হবেই বেশি বেশি। তো তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা কিন্তু জানিও কেমন লাগলো ভিডিওটা। আর আমার বাবা এই বেডরুমে বসে জাল বুনেছে, তোমরা জানিও তো কমেন্ট করে, আমি তাহলে বাবাকে জানাতে পারবো। বাবাকে বলেছি বাইরে বসো, বেডরুমে বসে বসে করছো, তো বাবা কিছুতেই শুনছে না, বলছে এখানে আমি বুনলে রাতেও বুনতে পারবো, সুবিধা হবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এখানেই ভিডিওটা শেষ করছি, বাই বাই।